আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে আমাদের হাতে থাকা স্যামসাং ফোনের যে রিংটোনটা রয়েছে সেটা আমাদের বাড়িতে যখন আমরা ফোনটা রাখি তখন কিন্তু আমাদের ছোট ছেলেমেয়েরা কিন্তু রিংটোনগুলো কমে দেয় অথবা বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজন মতো আমরা রিংটোন সাউন্ডটা রাখার জন্য আমরা কীভাবে করে কম বা বেশি করতে পারি, তো আমরা আজকে সেটাই দেখব। তো আমাদের রিংটোন সাউন্ড কম বা বেশি করার জন্য আমরা চলে যাব আমাদের সেটিং অপশানে। তো সেটিং অপশান বের করার জন্য আমরা উপর দিক থেকে একটু টানবো, টানার পরে দেখতে পাবো যে দেখেন ওপরে সেটিং অপশানটা আছে। এই যে উপর দিকে কোণাতে সেটিং অপশানটি আছে, আমি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ ওপেন হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড অ্যান্ড ভেরিফিকেশান, এই যে দ্বিতীয় নাম্বার যে অপশানটি আছে সাউন্ড অ্যান্ড ভেরিফিকেশান, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশান। তো এখানে এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশান অপশানটাতে আমি ট্যাপ করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে ভলিউম নামে একটি অপশান রয়েছে। তো আমি এই ভলিউম নামের অপশানটাতে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশান রয়েছে, রিংটোন, মিডিয়া, নোটিফিকেশান, তারপরে সিস্টেম। এখন আমাদের কোনটা আমরা ভলিউম কম বেশি করব সেটা আমরা এখন দেখব। তো আমাদের দরকার হচ্ছে আমরা রিংটোন কম বা বেশি করব। তো রিংটোন দেখেন আমার মাঝামাঝিতে আছে। তো আমি এখন এটা যদি কমাই তাহলে বাম দিকে করব, আর যদি এটা ডান দিকে বাড়ে তাহলে কিন্তু সেটা বাড়বে, ঠিক আছে। তো আবার যদি এটা কমায় তাহলে কিন্তু দেখেন বাম দিকে যদি করি তাহলে এটা কমবে, যদি মনে করি যে বাড়ায় তাহলে সেটা ডান দিকে হবে। তো এখন আমরা আমাদের প্রয়োজন মতো আমরা সেটা রেখে দেবো, ঠিক আছে। যার যেটা অপশান সেটা রেখে দেবো। আবার দেখেন মিডিয়া অপশান, এখানে দেখেন মিডিয়া অপশান দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে মিডিয়া অপশানটা আমরা কম বা বেশি করতে পারি। অর্থাৎ আমরা যখন গান বাজাই তখন সাউন্ডটা অনেক সময় কম থাকে বা বেশি থাকে, তো সেক্ষেত্রে আমরা এটা কম বা বেশি করার জন্য আমরা সেটা করতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে মিডিয়া অপশান। আর এই নোটিফিকেশান, তারপর 3 নম্বরে রয়েছে নোটিফিকেশান। অর্থাৎ আমাদের যখন ফোনে কোনো মেসেজ আসে বা কোনো বার্তা আসে তখন একটা কিন্তু শব্দ হয়, তো সেই শব্দটার সাউন্ডটা আমরা কতখানি রাখবো তারই হচ্ছে এই অপশানটা। আর এটা সিস্টেম, এটা আমরা এটা তেমন গুরুত্বপূর্ণ না, তো এটা আপনার যেটা হচ্ছে সেটা রাখতে পারেন, সমস্যা নেই। তো এই ছিল আমাদের আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।